হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, একদম শুকনো জায়গা। তো চলো এখন আমরা এখানটায় মাটি কাটবো। তো দেখো আমাদের বুলডোজার ট্রাক্টর একদম রেডি হয়ে গেছে কিন্তু আজকে। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের এখানে একদমই জল নেই। তো চলো শুকনোর মধ্যে আজকে আমরা শুকনো মাটি কাটবো। তো চলো বন্ধুরা, মাটি কাটা শুরু করে দিই আমি। দেখো এখানে কিন্তু মাটি জড়ো হয়ে আছে দেখো আমাদের জন্য। তো চলো আমরা চটপট ট্রাকে ভরে নিই বন্ধুরা। ওয়াও, দেখো বন্ধুরা এখানে কিন্তু প্রচুর মাটি আছে। চলো চলো আজকে আমরা দেখো একদমই জল নেই, কাদা নেই, শুকনো মাটি। তো চলো তাড়াতাড়ি কিন্তু আজকে আমাদের মাটি কাটা হয়ে যাবে বন্ধুরা। দেখো দেখো একদমই জল ছাড়া মাটি দেখো। ওয়াও, চলো চটপট কেটে নিই আমরা মাটিটাকে। হো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের মাটিটা কাটা হচ্ছে। দেখো হো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি একটা গাড়ি ভরা হয়ে গেল, দেখতে পাচ্ছ? তো চলো এটাকে এখন আমরা বন্ধুরা ফেলতে যাব। চলো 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 এখন আমরা ফেলে দিয়েছি। দেখো দেখো বন্ধুরা, ওয়াও দেখো বন্ধুরা, ওয়াও দেখো বন্ধুরা, কত জোরে জোরে গিয়ার মারছে, কিন্তু উঠেও কিন্তু কিভাবে যে নেমে যাচ্ছে বন্ধুরা। অনেকটাই ঢালু জায়গাটা, তো তার জন্য দেখো উঠতেও পারছি না। ওয়াও, চলো আরো জোরে গিয়ার মারো, আরো জোরে আরো জোরে। ওয়াও হো দেখো দেখো উঠে গিয়েছে কিন্তু। চলে গেল বন্ধুরা ট্রাক। হো দেখো দেখো বন্ধুরা, আরো দুটো ট্রাক আছে এখনো আমাদের। চলো একটু এগিয়ে নিই আমরা। দেখো এগিয়ে নিয়ে নিলাম। তো চলো এখন মাটি কাটা শুরু করে দিই। দেখো বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু আজকে আমাদের মাটিটা কাটা হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, হো দেখো। ওয়াও দেখো বন্ধুরা, এই দেখো বুলডোজারে কিন্তু অনেকগুলো করে মাটি উঠছে, দেখতে পাচ্ছ তোমরা? ওয়াও দেখো বন্ধুরা, মাটিটা অনেকটাই নরম মাটি দেখো, যার কারণে কিন্তু কোনো পরিশ্রম হচ্ছে না। দেখো দেখো খুব তাড়াতাড়ি ভরা হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা একটু বেশি করে লোড দিয়ে দিই আমরা। চলো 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 একটু বেশি করে আমরা লোড দিয়ে দিই। দেখো হো চলো ভরা হয়ে গেছে আমাদের। দেখো বন্ধুরা, অনেক লোড নিয়ে নিয়েছে কিন্তু। চলো চলো আমরা এখন আস্তে আস্তে রেস্কিউ করে নিই। কি জোরে জোরে গিয়ার মারছে গো বন্ধুরা। দেখো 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 হো দেখো দেখো উঠে গিয়েছে, চলে গেল। চলো বন্ধুরা, লাস্ট আমাদের আরেকটাই ট্রাক আছে, ট্রাক্টর। দেখো এটা কিন্তু একদমই ছোট টলি বন্ধুরা, দেখতে পাচ্ছ? খুব তাড়াতাড়ি আমাদের ভরা হয়ে যাবে। চলো আমরা খুব তাড়াতাড়ি ভরে নিই আমাদের। দেখো মাটি কাটা হয়ে গেলে কিন্তু আমাদের হয়ে যাবে বন্ধুরা, একদমই ছুটি আমাদের। দেখো বন্ধুরা, অনেক লোড দিয়ে দিয়েছি কিন্তু। চলো চলো দেখা যাক ট্রাক এখন পারে কিনা ট্রাক্টরটা। চলো দেখো বন্ধুরা, ট্রাক্টরটা কিন্তু অনেক পাওয়ারফুলি ট্রাক্টর। দেখো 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 বন্ধুরা, কতটা মাটি পড়ে গেল। তো চলো দেখা যাক কতটা শক্তিশালী ট্রাক্টরটা। চলো চলো
ওয়াও, হো হো, উঠে গিয়েছে দেখো, চলে গেল। চলো বন্ধুরা, এখন আমরা বুলডোজার নিয়ে চলে যাব, আমাদের মাটি কাটা একদমই হয়ে গেছে। চলো।